প্রিয় শিক্ষক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে একটা নতুন ক্লাসে। তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক সাধুবাদ এবং মোবারকবাদ। তোমরা জানো তোমাদের জন্য নিত্য নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হই। তোমরা আজকে আর ব্যতিক্রম করতেছি না। আজকে তোমাদের জন্য যা থাকতেছে সেটা হলো এমন একটা বিষয় যেটা আমরা ছোটবেলায় পার্টস অফ স্পিচে পড়েছিলাম। তোমরা কি মনে আছে আমাদের পার্টস অফ স্পিচ কাকে বলে, কত প্রকার ও কি? হ্যাঁ, পার্টস অফ স্পিচ ৮ প্রকার। তার মধ্যে একটি প্রকারভেদ আছে যেটা আমরা তেমন গুরুত্ব দিই। সেই গুরুত্বটা না দেওয়ার কারণে আমাদের সমস্যার সৃষ্টি হয়। তাই আজকে আমরা পার্টস অফ স্পিচের বিষয়টা নিয়ে আলোচনা করবো, সেটা হলো কনজাংশন। কনজাংশন শব্দের অর্থ হলো আমরা এখানে একটা দ্বার দেখতে পাচ্ছি, যে দ্বারের মধ্যে দুটি জিনিস একটা লাল জিনিস দ্বারা সংযুক্ত হয়েছে। তার মানে কনজাংশন শব্দের অর্থ কি তোমরা ইতিমধ্যে বুঝতে পারতেছ। কনজাংশন অর্থ সংযুক্তকারী। Conjunction is a word which is used to join words, phrase, clause, sentence to one another. একে অপরের সাথে জয়েন করার জন্য যে ওয়ার্ড ফ্রেজ ব্যবহৃত হয় তাকে আমরা কনজাংশন বলি। তাহলে এখানে এক্সাম্পল দিয়ে আমরা and, but, for, as, also, however, hence এগুলো সবগুলো কনজাংশন। আমরা কনজাংশনে দেখতে পারতেছি কনজাংশন সংযোজনক হয়। পার্টস অফ স্পিচের যে ওয়ার্ডগুলো দুই বা ততোধিক ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে, যেমন and, or, but, yet ইত্যাদি। এখানে আমরা কনজাংশন দেখতে পাই। কনজাংশন প্রধানত ৩ প্রকার: কোঅর্ডিনেটিং কনজাংশন, সাবঅর্ডিনেটিং কনজাংশন, কোরিলেটিভ কনজাংশন। কোঅর্ডিনেটিং কনজাংশন যে সকল ওয়ার্ডস সমজাতীয় ওয়ার্ডস, ফ্রেজ, ক্লজ, সেন্টেন্সকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে। কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো তোমরা একটু লিখে রাখতে পারো। সেগুলো হলো and, but, for, or, not, so, yet। এগুলো হলো কোঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে যাচ্ছি। কোঅর্ডিনেটিং কনজাংশনের জন্য তোমাদের জন্য একটা উদাহরণ নিয়ে আসলাম আমি এখানে। করিম অ্যান্ড রহিম আর গুড ফ্রেন্ড। এখানে অ্যান্ডটা তোমরা দেখতে পারতেছো একটা কনজাংশন হিসেবে। আসলে বিষয়টা ছিল যে করিম ইজ ফ্রেন্ড, রহিম ইজ এ ফ্রেন্ড, বা এই জাতীয় দুইটি বাক্যকে আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করলাম। হিয়ার টু her two favorite sports are football and tennis. তাহলে her two favorite sports are football and tennis। এখানে তার দুইটা ফেভারিট স্পোর্টস খেলার নাম কথা বলা হচ্ছে, এর মধ্যে একটা ফুটবল আর একটা হলো টেনিস। I like coffee but my sister prefers tea। আমি কফি পছন্দ করি কিন্তু আমার বোন চা পছন্দ করে। তাহলে এখানে একটা বাদ ব্যবহার করা হয়েছে। দুইটা ব্যতিক্রম বা ভিন্ন জাতির কোনো কিছু বোঝানোর জন্য এখানে বাদ ব্যবহার করা হয়। I like living in the village but my brother prefers live in the city। তাহলে এখানেও আমরা দুইটা ভিন্ন জাতীয় কথা ব্যবহার করা হয়েছে, তাই এখানে আমরা বাদ ব্যবহার করেছি। Karim is 55 years yet he still runs, swims and plays football regularly। তো আমরা এখানে ইয়ের ব্যবহার করা হয়েছে। সো কনজাংশনের প্রকারভেদের মধ্যে তোমরা দেখতে পারতেছো কনজাংশন আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন এখানে একটা উদাহরণ দিয়েছে, রাম ইজ রিচ বাট অ্যান্ড হ্যাপি। সাবঅর্ডিনেটিং কনজাংশন এখানে শি কামস বিকজ আই কল হার। কোরিলেটিভ কনজাংশন এখানে একটা উদাহরণ দিয়েছে তোমাদের জন্য, হি ইজ আইদার a doctor or a
সার্জেন, কম্পাউন্ড কনজাংশন। এখানে as soon as he teaches I will inform you, ঠিক আছে। ইম্পর্টেন্ট ফর অল কম্পিটিটিভ এক্সাম, আমরা জানি সমস্ত কম্পিটিটিভ এক্সামে এই সমস্ত বিষয়গুলো আসে, তাই তোমরা অবশ্যই এটাকে গুরুত্ব দিয়ে শিখবা। ইংলিশ গ্রামারের একটা অংশ, সেটাতে আমরা দিয়েছি। কনজাংশনের আরেকটু তথ্য যেটা আমি খুব কষ্ট করে সংগ্রহ করেছি। A conjunction is a word which connect two words or clauses or sentences, phrases and shows the relation between them। তাহলে কনজাংশন হলো এমন ওয়ার্ড, ক্লজ, ফ্রেজেস যেটা দুটি যে ফ্রেজকে, দুটি ক্লজকে, দুটি সেন্টেন্সকে একটা সেন্টেন্সে পরিণত করে এবং তাদের মধ্যে একটা রিলেশন, সম্পর্ক যুক্ত করে দেয়। They are used to avoid making the text seem like bullet point and to make the text full। তাহলে এখানে বুলেট পয়েন্টসে আমাদের কিছু জিনিস যে আছে সেটা আমরা দেখব। Coordinating conjunction used to link or join two words or phrase that are equally important and complete in terms of games grammar when compared with other words. For example, for, and, nor, but, or, yet, soon. So, again a subordinating conjunction used to join an independent and complete clause with a dependent clause with relies on the main clause for meaning and revolt। So তোমাদের একটু মনে হতে পারে তোমাদের এখানে কনজাংশন গুলো কখন সাবঅর্ডিনেটিং কনজাংশন গুলো ব্যবহৃত হয়। তোমাদেরকে শিখিয়েছিলাম সাবঅর্ডিনেটিং ক্লজ একটা আছে আমাদের কাছে। সাবঅর্ডিনেট ক্লজ আমরা চিনি, আমরা প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ এরকম করে কতগুলো ক্লজ আমরা শিখেছি। অথবা তোমাদেরকে আমরা চেঞ্জিং সেন্টেন্সে শেখানোর সময় সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড শিখিয়েছিলাম। এখানে যে বাক্যের মধ্যে একটি প্রিন্সিপাল ক্লজ এবং একটি সাবঅর্ডিনেটিং ক্লজ আছে, এরকম বাক্যটাকে কোন বাক্য হিসেবে আমি তোমাদেরকে বলেছিলাম মনে আছে? হ্যাঁ, অবশ্যই সেটা হলো কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লজ এবং একটি সাবঅর্ডিনেটিং ক্লজ মিলে একটি বাক্য তৈরি হয়। তাই এই যে সাবঅর্ডিনেটিং কনজাংশন গুলো কমপ্লেক্স সেন্টেন্সের জন্য বিশেষ করে প্রযোজ্য। এখানে ফর এক্সাম্পল অ্যাজ, বিফোর, ওয়ান্স, দো, আনটিল, either, etc. এগুলো সবগুলো সাবঅর্ডিনেটিং কনজাংশন। কোরিলেটিভ কনজাংশন, আসলে কোরিলেটিভ কনজাংশন there are pairs of conjunction used in sentence to join different words or groups of words in a sentence together. For example, আমরা যে ওয়ার্ডগুলো একটা বাক্যের মধ্যে দুটি হিসেবে একসাথে ব্যবহৃত হয় তাকে আমরা কোরিলেটিভ কনজাংশন বলি। যেমন মনে করো বোথ, অ্যান্ড, আইদার, অর, নাইদার, নর, জাস্ট, অ্যাজ, সো, নট অনলি বাট অলসো, whether or hardly, when, etc. এগুলো সবগুলো কোরিলেটিভ কনজাংশন, যেগুলো একটা বাক্যের মধ্যে ডাবল ডাবল হিসেবে ব্যবহৃত হয় তাকে আমরা কোরিলেটিভ কনজাংশন হিসেবে বলতে পারি। তারপরে আমরা আসতেছি কনজাংশন গুলো। কোঅর্ডিনেট কনজাংশন ফর, অ্যান্ড, নর, বাট, ইয়েট, সো। সাবঅর্ডিনেটিং কনজাংশন মধ্যে পাচ্ছি আফটার, অলদো, as far as if, as well as, even though, even time, every time, if, in order that, since, as। আর কোরিলেটিভ কনজাংশন গুলো আমরা দেখতে পাচ্ছি আইদার, অর, নাইদার, নট অনলি বাট অলসো, বোথ, অ্যান্ড এই জাতীয় কথাগুলো ইতিমধ্যে তোমাদেরকে বলেছিলাম আমি, ঠিক আছে। তো আমরা এখন সাবঅর্ডিনেটিং কনজাংশন কাকে বলে? যে কনজাংশন গুলো সাবঅর্ডিনেটিং ক্লজকে প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজের সাথে যুক্ত করে সেগুলোকে সাবঅর্ডিনেটিং কনজাংশন বলে। তোমাদেরকে কিছুক্ষণ আগেও বলেছি আমি। এখানে আমাদের এই সাবঅর্ডিনেটিং কনজাংশন গুলো বিশেষ ইম্পর্টেন্ট। এগুলো
বাক্যের মধ্যে ব্যবহৃত হয় এবং বাক্যের প্রিন্সিপাল ক্লজের সাথে সাবঅর্ডিনেট ক্লজের একটা সংযোগ স্থাপন করে। সো আফটার, বিফোর, বিকজ, অলদো, ইভেন, if, whether, even though, as, if, in order to, unless, whereas, though, that, so that, then, once, since, provided that, rather than, whenever, why, while, until, where, wherever, whereas এই শব্দগুলো আমাদের এখানে সাবঅর্ডিনেট কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়। যেমন একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, রহিম ইজ স্মলার দ্যান করিম, তাহলে এখানে দ্যান ব্যবহার করা হয়েছে। আই উইল নট গো আউট ইফ ইট রেইনস, তাহলে আই প্রিফার টু স্লিপ while মাই চিলড্রেন আর নট স্কুল, আর at school. Sabrina was uncertain whether to stay or leave. My mother believes that I would be a footballer. থ্যাংক ইউ। এগুলো হলো সাবঅর্ডিনেট কনজাংশন গুলো আমরা এখানে এক নজর দেখে ফেলি। তোমাদের জন্য কিছুক্ষণ আমরা রাখলাম, তোমরা একটু দেখো। আফটার, অলদো, অ্যাজ, বিকজ, বিফোর, ইভেন ইফ, ইভেন দো, if, in order to, once, provided that, rather than, since, so that, then, that, though, unless, till, until, whereas, whenever, where, whereas, wherever, whether, while, why. এগুলো হলো সাবঅর্ডিনেট কনজাংশন। টাইপস অফ কনজাংশন, আমরা কনজাংশনের কোরিলেটিভ কনজাংশন, কম্পাউন্ড কনজাংশন ইতিমধ্যে তোমাদেরকে জানানো হয়েছে। কম্পাউন্ড কনজাংশন আমরা একটু করে দেখি। ইন অর্ডার দ্যাট, কতগুলো কনজাংশন, দুই বা দুইয়ের অধিক কনজাংশনগুলো একসাথে মিলিত হয়ে যখন একটা অর্থ প্রদান করবে তাকে কম্পাউন্ড কনজাংশন বলা হয়। যেমন মনে করো, ইন অর্ডার দ্যাট, অ্যাজ ইফ, as soon as well as much as, provided that, even if। আর ক্লাসেস অফ কনজাংশন, এখানে কোঅর্ডিনেটর কনজাংশন, সাবঅর্ডিনেট কনজাংশন ইতিমধ্যে তোমাদের সাথে কথা বলা হয়েছে। তারপর কোঅর্ডিনেটর কনজাংশনকে যে কয়েকটা ভাগে বিভক্ত করা হয়, কমিউলেটিভ কনজাংশন, অ্যাডভার্সেটিভ কনজাংশন, ডিসজাংটিভ কনজাংশন, ইলেকটিভ কনজাংশন। আর সাবঅর্ডিনেট কনজাংশনগুলোকে কনজাংশনস অফ টাইম, কনজাংশন অফ ক্লজ, কনজাংশনস অফ পারপাস, কনজাংশনস অফ কনসিকুয়েন্সেস, কনজাংশনস অফ কন্ডিশনস, কনজাংশনস অফ কনসেশন, কনজাংশনস অফ কম্পারিজন। এই যে সাবঅর্ডিনেট কনজাংশনগুলো তোমাদেরকে এখানে দেখানো হলো। তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নিবা, তবে তোমাদের পরীক্ষার জন্য এগুলো তেমন আসবে না। তারপর কনজাংশন, কনসেন্স, দো, অলদো, ইভেন দো, হোয়াই, এগুলো কনজাংশনসের টাইমের মধ্যে বলেছে আফটার, অ্যাট, as long as, before, by the time, now that, once, since, till, until, when, whenever, why। এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় রিলেটিভ, দ্যাট, হোয়াট, হোয়াটএভার, হুইচ, হোয়ারএভার। তো আমরা কনজাংশনের কন্ডিশন হিসেবে যেগুলোতে ব্যবহৃত হয় সেগুলো আমরা একটু করে কথা বলে নিচ্ছি। ইফ, অনলি ইফ, আনলেস, আনটিল, প্রোভাইডিং দ্যাট, অ্যাজিউমিং দ্যাট, ইভেন ইফ, ইন কেস, অথবা দ্যাট। কম্পারিজন, যে কনজাংশনগুলো কম্পারিজনের জন্য ব্যবহৃত হয়, আমরা তুলনার জন্য। দেন, রাদার দেন, whether, as much as, whereas। আর রিজন বোঝানো বা কারণ বোঝানোর জন্য যেগুলো ব্যবহার, বিকজ, সিন্স, সো দ্যাট, ইন অর্ডার দ্যাট, হোয়াই। প্রনাউন, আমরা যে পূর্বলিখিত নাউনকে বিশ্লেষণ করে হু, হুম, হুএভার, হোমএভার, হুজ। কনজাংশন ম্যানার যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হাউ, অ্যাজ ডু, অ্যাজ ইফ। আর প্লেস বোঝানোর জন্য হোয়ার, হোয়ারএভার। ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আমরা কনজাংশনগুলোর কিছু কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো আমরা দেখব। তাহলে আমরা ফর, অ্যান্ড, নর, বাট, অর, ইয়েট, সো, এগুলো হলো কোঅর্ডিনেটিং কনজাংশন। এগুলো সম্বন্ধে আমরা একটু সংযুক্ত হবে এবং জেনে নিব। তাহলে আমরা দেখি এখানে
আরো কিছু কনজাংশন এখানে ব্যবহৃত হয়েছে। কোরিলেটিভ কনজাংশন, তোমাদেরকে কিছুক্ষণ আগে কোরিলেটিভ কনজাংশন দুইটা দুইটা জোড়ায় জোড়ায় ব্যবহৃত হবে সেগুলো ব্যবহার করেছিলাম তোমাদের জন্য। যে কনজাংশনগুলো জোড়া জোড়া ব্যবহৃত হয় অর্থাৎ একটি ব্যবহৃত হলে অপরটি বসতে হয়, বসাতে হবে, এই জন্য এগুলোকে কোরিলেটিভ মানে একে অপরের সাথে একেবারে সংযুক্ত। সো ডট ডট দ্যাট, সাস ডট ডট অ্যাস মানে সাসের পরে আমরা এখানে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব কোনো একটা ব্যবহার করা হবে অ্যাস dot dot as, so dot dot as, such dot dot that, both dot dot and, if dot dot then, either dot dot or, neither dot dot nor, hardly dot dot when, not only dot dot but also, other dot dot then, as soon no sooner dot dot than, scarcely dot dot when, so many dot dot that, rather dot dot than। এরপরে আমরা দেখতেছি the same dot dot as, whether dot dot আমরা এখানে or ব্যবহার করতে পারতেছি, এবং though yet, just as dot dot so। so এই বাক্যগুলো আমরা পড়ে নিব, জেনে নিব, ঠিক আছে? তোমাদের আশা করি আরো ভালো লাগবে যে আরো কিছু উদাহরণ সহকারে তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিচ্ছি আমি। he wants to paint the room either yellow or blue, তাহলে either এর সাথে এখানে or ব্যবহার করা হয়েছে। both cricket and football are popular in Bangladesh, তাহলে both এর পরে and ব্যবহার করা হয়েছে। either you will do your shopping or you will go home, তাহলে এখানে either এর সাথে or ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, Rosina not only clean her room but also she washes the dishes, so এখানে not only but also ব্যবহার করা হয়েছে। সো তোমরা এখানে কোরিলেটিভ কনজাংশন গুলো আইদার ডট ডট অর, নাইদার ডট ডট নট, নট অনলি ডট ডট বাট অলসো, এগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা ইংলিশ স্টাডি পেজ থেকে আমরা একটা জিনিস নিয়েছি, 10 এক্সাম্পল অফ কনজাংশন ইন এ সেন্টেন্স। তাহলে তোমাদের এই সেন্টেন্সগুলো তোমরা নিজেরা পড়ে একটু কাজ করা শুরু করো, তোমাদের জন্য আমি একটু ওয়েট করতেছি। সো just as I was watching the football match on the TV, electricity went off. So though it is raining, they swim in the pool. We can meet you wherever you want. While I was playing with the children, he came the park. Michael has very much money, however, she is not all that happy. She usually eats at home because she likes cooking. You will go to that cinema even if they didn't allow you. She was too late so that he could not apply for the job. Even though it rained a lot, we enjoyed the holiday. She is very funny, whereas he is boring. Thank you. আমরা এই বাক্যগুলো এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারলাম। এখানে কিছু আরো মোর এক্সাম্পল দিয়েছে কম্পাউন্ড সেন্টেন্সে উইথ দ্য কারেক্ট কনজাংশন, সো এন্ড বাট অর। সো তোমাদের এখানে কতগুলো এক্সাম্পল দেওয়া হয়েছে, যে এক্সাম্পলগুলো তোমাদেরকে তৈরি করতে হবে। সো আশা করি এটা তোমাদের ঘরের কাজ হিসেবে দিলে তোমরা অবশ্যই ভালো পারবা। তোমরা এটাকে ঘরের কাজ হিসেবে নিয়ে নিবা, তোমরা একটু ভালো মতো দেখবা এবং এটা নোট করবা। এগুলো আসলে ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। ধন্যবাদ তোমাদেরকে আজকের জন্য। থ্যাংক ইউ ফর কাম টু সি। থ্যাংক ইউ ভেরি মাচ।